বৃষ্টি পড়ছে, বালতি নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, যেও না মা, বাইরে বৃষ্টি পড়ছে, চলে এসো। বেলপাতা তুলেছো? ওই যে মা ঠাকুর বাসন মাজতে যাচ্ছে। শুনছো না কেন? বাইরে বৃষ্টি পড়ছে না? ভিজে যাবে না? ভিজবে না? জানেন তো বন্ধুরা, কালকে থেকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, সকালবেলা আরো জোরে বৃষ্টি হচ্ছে। এই মা কথাবার্তা শুনছে না, যাচ্ছে এখন বাসন মাজতে, ঠাকুরের বাসন মাজতে। হ্যাঁ মাসি, হ্যাঁ মাসি চলে গেল। মা ঠাকুরের বাসন মাজবে? তুমি খাবে না? কি খাবে তুমি? ওষুধ খাবে তো? সকালবেলা কেউ রাগ করে? সকালবেলা সবসময় হাসি খুশি থাকতে হয়, অত রাগ করতে নেই। রাগ করলে কি হবে বলো তো? শরীর খারাপ হবে। অত রাগ করতে নেই। বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে দেখো তো। হ্যাঁ হ্যাঁ, বসো। ওষুধ দেবো। তুমি আমার ভালো মা না? তুমি স্নান করবে তো? আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু গরম জল করে দেবো, ঠিক আছে? তুমি কত ভালো মা। ভালো মা তো? ভালো মারা রাগ করে কখনো? করে না তো? তাহলে তুমি বালতি নিয়ে যাচ্ছ, পড়ে যাবে না? কে মাজবে বাসন? কে মাজবে বলো? তাহলে আমার ভালো মা। দেখো বাইরে কিরকম হাওয়া দিচ্ছে, কিরকম মেঘ করে আছে, আর অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। সব গাছ এই ভিজতে ভিজতেই ফুল তোলা হলো, না হলে তো পুজো করবে না। কি বলছো? কালকে থেকে বৃষ্টি হচ্ছে। কোন জামা পরবে মা? কোন রঙের জামা পরবে? ওই জামা পরবে? এই জামাটা পরবে? এই জামাটা পছন্দ? ওই জামাটা খুবই মোটা মা। শীতকালে পরবে? ঠিক আছে, তোমার ওই জামাটা পছন্দ হয়েছে? আমার পায়ে ব্যথা ঠিক আছে, সেদিন ব্যায়াম করছি, আমার পায়ে ব্যথা ঠিক আছে। ঠিক আছে পায়ে ব্যথা? কিন্তু দুষ্টুমি করো এত, মানে কি বলবো, দুষ্টুমি করো না? করো না দুষ্টুমি? কথাবার্তা তো শোনো না। বালতিটা মেজে দেবো, তাহলেই হয়ে যাবে। পুজো করবে? জামা দেবো, ওপরে কাঁচা আছে, কেচে রেখেছি, শুকিয়ে গেছে। বন্ধুরা, এখন আমি বাজারে যাব, কারণ যা বৃষ্টি হচ্ছিল ভোরবেলায়, সেজন্য ঘুম ভেঙে গেলেও পড়াতেও যেতে পারলাম না, আর তার সঙ্গে বাজারেও যেতে পারিনি। এখন একটুখানি সামান্য বৃষ্টিটা সামান্য কমেছে, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে সারাদিন সারা রাত ধরে। তা সেই জন্য আজকে যাচ্ছি। আর মা তো এতদিন ধরে আপনারা জানেন যে মাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আপনারা জানেনই যে মায়ের পায়ে খুব ব্যথা ছিল, যার জন্য আমাদের মনটা খুব একটা ভালো ছিল না। তা এখন মাকে ব্যায়াম করতে বলেছে, মাকে ওষুধটা বিশেষ দিতে বলেনি, কারণ ব্যথার ওষুধ খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, পেটের সমস্যা হয়, ইউরিনের সমস্যা হয়। সেই জন্য ডাক্তার খুব ভালো, মানে খুব ভালো যে ডাক্তার বাবু দেখেন মাকে, তিনি খুব ভালো। তিনি বলেছেন যে না, কোনো ব্যথার ওষুধ খেতে হবে না, ব্যথার ওষুধ খাওয়া ভালো না, বয়স হয়েছে, মাকে আপনি ব্যায়াম করান। যে সমস্ত ব্যায়ামগুলো দেখিয়ে দিই, যে হাঁটুর ব্যায়ামগুলো এবং অ্যাঙ্কেল জয়েন্টের ব্যায়ামগুলো, সেই ব্যায়ামগুলো মাকে করাচ্ছি। মা আস্তে আস্তে করছে, অবশ্য আগের তুলনায় অনেকটাই মা একটু ঠিক হয়েছে। তবে ব্যায়াম সারা জীবন করাতে হবে বলে দিয়েছে। মা তো আগে ব্যায়াম করতেনি, নিজে নিজে ব্যায়াম করতো। যাই হোক, আজকে এখন একটু মনটা ভালো আছে। যাই হোক, আমি এখন যাচ্ছি। অনেক কোনো ব্লগ দিতে পারিনি, কারণ মাকে নিয়ে আমাদের একটু সমস্যা ছিল, মাকে নিয়ে টেনশন হচ্ছিল যে মা কেমন থাকবে না থাকবে। মার শরীর খারাপ হলে আমাদের সবারই মন খারাপ হয়ে যায়। আজকে একটা ব্লগ নিয়ে আসলাম, তবে ভগবানের কাছে প্রার্থনা করব এই ডানার প্রভাব যেন বিশেষ সেইভাবে না পড়ে, কোনো মানুষেরই কোনো ক্ষতি না হয়, কোনো জায়গাতেই যেন সেভাবে ক্ষতি না হয়। বৃষ্টি হচ্ছে হোক, তবে সেই বৃষ্টি যেন বন্যার আকার না নেয়। আমাদের এখানে কালকে হওয়ার কথা ছিল, কিন্তু ঠাকুরের কৃপায় হয়নি। বৃষ্টিটা হচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে,
কিন্তু ঝড় যাকে বলে, যে ঝড়টা বলেছিল আসবে 120 কিলোমিটার বেগে, সেইভাবে হয়নি। জানি না, রাত্রিবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, রাত্রিবেলা কি হয়েছে না হয়েছে জানি না, তবে অতটা ঝড় হয়েছে বলে মনে হয় না। হ্যাঁ, কি হতে পারি। ছেলেকে আদর করা হচ্ছে সকাল সকাল, কথা শোনে না একদম। মা মুড়ি খেতে হবে তো, ফুল তুলে দিলাম তো, আর কিন্তু দুষ্টুমি করবে না। মুড়ি খাবে, তারপর প্রেসারের ওষুধ খাবে, এনসিএল খাবে, খেয়ে স্নান করে তারপর পুজো দেবে। জামা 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 করবে না, মঞ্জুর ঠিক তোমাকে জামা দেবে। হ্যাঁ, আমি এবার যাই, বাজারে যাই। হ্যাঁ, করবে না তো? আমায় কথা দাও, আমার গায়ে হাত দিয়ে কথা দাও, বলছো? দেখুন বন্ধুরা, মা আমার গায়ে হাত দিয়ে কথা দিয়েছে, মা কোনো দুষ্টুমি করবে না, সুন্দরভাবে মুড়ি এনসিওর খাবে, খেয়ে প্রেসারের ওষুধ খেয়ে স্নান করে তারপর পুজো করবে। আপনারাও শুনলেন। তোমার পুজো করা হয়ে গেলে আমি চলে আসবো, যাই, নাহলে আবার জিনিসপত্র পাবো না। আসি বন্ধুরা, চল আমি এবার ওয়াটারপ্রুফ করি। ওয়াটারপ্রুফটা কোথায় আছে? বারান্দায় আছে। বন্ধুরা আপনার সবাই ভালো আছেন তো? কমেন্টে জানাবেন, আমি ভালো আছি। ওই পিকচার নিয়ে গেছি। তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমার আমার নিয়ে এমনি বাহে ধারা। রেডি হয়ে গেছে, এখন যাবে বাজারে। কোথায় যাচ্ছ মা? বাজারে যাবে। তুমি যাবে বাজারে ছেলের সাথে? হ্যাঁ, যাবে না? জোরে নেমে গেল, এখন বেরোবে কি করে? আর আকাশ তো কালো হয়ে আছে। দেখেছো, আরো জোরে নামলো। কালো হয়ে যাওয়া মানে বন্ধুরা প্রচন্ড বৃষ্টি হওয়া। উত্তরের আকাশ কালো হয়ে যাওয়া মানেই প্রচন্ড বৃষ্টি। এ কি গো, আরো জোরে নামলো তো, তুমি যাবে কি করে? এর মধ্যে যেতে হবে, নাহলে পাবো না। না, দেখুন আরো জোরে জোরে নামছে। মার দ্বারা বৃষ্টি কমিয়ে দাও, আমার ছেলে ভালো করে যেতে পারে। তো তুমি কাঁদছো কেন সকালবেলায়? মা কাঁদতে নেই যাওয়ার সময়। মা তুমি যাই, বাজারে যাই, দেখি কি পাই। এত বেলা তো হয়ে গেল, জানি না। মা আবার বলছে শোল মাছ খাবে, দেখি পাই কিনা। মা আসলাম বন্ধুরা, আসছি। এখন তো কটা বাজে? এখন 8:30 বাজে। আমি যে বাজারে যাই, বেলা হয়ে যায়, অনেকটাই বেলা। বাবা আবার হাওয়া দিচ্ছে, এতক্ষণ বৃষ্টি কম ছিল, এখন আরো বৃষ্টি নেমে গেছে। এই হওয়া ঠিক আছে, কিন্তু ঝিঞ্ঝাম না হয় তবে এটা ঠিক আছে। বুঝতে পারছি ঝিঞ্ঝারটা বাজার না আছে, তাহলে তো চালাতে অসুবিধা হবে। মা চলে আসবো, মা মুখ শুকনো করা কিছু নেই, চলে আসবো, চলে আসবো। হয়েছে, এবার যেরকম বৃষ্টি আসছে, হাওয়া দিচ্ছে, ভালো লাগছে না মা? খুব সুন্দর হাওয়া দিচ্ছে। মা চলো চলো। আজকে মনে হচ্ছে রোদ আজকে আর উঠবে না, সারাদিনই বৃষ্টি হবে। আসছি। এত বৃষ্টি পড়ছে, কি করে যে বাইরে কাজ করব, আর এই বৃষ্টির জল মাথায় পড়লেই আমার ভীষণ মাথা ব্যথা করে। বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে। মা ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না? ঘুম পাচ্ছে না? কোন জামাটা? তুমি জামা ধুয়েছো? কেন জামা ধুয়েছো কেন? জামাটা পরে মেলে দেবো। পরে মেলে দেবে? ঠিক আছে।
থেকে তো জল পড়ছে, দেখি কি কি বাজার করলো। দোকানপাট খোলা ছিল? সব জলে জলাকার, চারদিকে জল, তার মধ্যে ওই দুটো তিনটে লোক বসে আছে। বাহ, লাউটা ভালো পেয়েছো। লাল শাক? হ্যাঁ। তুমি আবার বাতাবি লেবু নিয়ে এসছো? বাতাবি লেবু রয়েছে তো দুটো। জানি না। আবার বাতাবি লেবু নিয়ে এসছো? দুটো রয়েছে তো। নিয়ে এই আসলাম। টমেটো কত করে নিল বাজারে? টমেটো নিল হচ্ছে 50 টাকা। এখানে টমেটোর দাম বেশি, ওখানে একটু দামটা কম নিল। এখনো তো বৃষ্টি হয়েই যাচ্ছে। শসা? হ্যাঁ। সব বাজার থেকে জল পড়ছে, টপ টপ করে জল পড়ছে। শশা 1 কেজি শশা নিয়ে এলাম, ছোট শশা। এই শশাগুলো খেতে আমি খুব ভালোবাসি। এই শসাগুলো খুব মিষ্টিও হয়, হ্যাঁ। খেতেও ভালো লাগে। আর এই শশা খেলে কোনো অম্বলও হয় না। উচ্ছে নিয়ে এসছো? হ্যাঁ, উচ্ছে 500 আনলাম। অনেক উচ্ছেটা বাজার করেছো। উচ্ছে খাওয়া তো দরকার। আর লঙ্কার দাম সবচেয়ে বেশি বাজারে, যত কিছু আছে তাই? তার মধ্যে সবচেয়ে দাম কত বেশি করে হচ্ছে নিল লঙ্কা। লঙ্কা? লঙ্কা 200 টাকা কেজি। এই লঙ্কাটা ঝাল লঙ্কা। কলা আনলাম, মা কলা খাবে। এগুলো কি গাছের? কাঁঠালি কলা একদম কচি, হ্যাঁ। খুব ভালো। এই যে সাদা, একটু বন্ধুদেরকে দেখাও। এই যে দেখুন, এই যে সাদা যে রোয়াগুলো হয়, অনেকগুলো দেখবেন লাল টাইপের হয়, ওগুলো কিন্তু হাইব্রিড, কিন্তু এগুলো কিন্তু পুরো দেশি দেশি কাঁঠালি কলার মোচা। দুটো নিয়ে এসছো? হ্যাঁ। জলপাই? আবার জলপাই নিয়ে এসছো? হ্যাঁ, 1 কেজি জলপাই নিয়ে এসেছি। মা খেতে ভালোবাসে। বাবা, সব ভিজে গেছে। ভিজে তো যাবেই, যা বৃষ্টি হচ্ছে। জলপাই ডাল খেতে খুব ভালো লাগে। অনেক জলপাই নিয়ে এসছো, সব ভিজে যাচ্ছে। পটল নিয়ে এসেছি, ঢেঁড়স নিয়ে এসেছি, ঝিঙে নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি। ঝিঙেগুলো কি বড় বড় নিয়ে এসছো গো? হ্যাঁ, খুব দেখো। বড় বড়, এবং কিন্তু একদম কচি, কোনো কচি কিন্তু হবে তো এগুলো? না, একদম কচি। দেখি তো একটা ভেঙে। ঝিঙে ঝিঙেগুলো দেখুন একদম কচি। বড় হলে কি হবে? আমি ভাবলাম আমরা কচি হবে না, বুড়ো হবে। বেগুন, ঢেঁড়সগুলো দেখো কি সুন্দর দিয়েছে, এখনো ঢেঁড়স এত হ্যাঁ, সুন্দর দিয়েছে। ঢেঁড়সগুলো একদম কচি। যাক, অনেক বাজার করেছে। দেখি কি মাছ নিয়ে এসছো। মাছ পাওনি? হ্যাঁ, মাছ নিয়ে এসেছি। আজকে ছোট দেখে পেয়েছি, খুব একটা বেশি বড় করতে লোকই তো বসেনি। মাছ নিয়ে এসছে, মাছ এখন পাইনি। কি মাছ নিয়ে এসছো? দেখো না কি মাছ, দেখো। তোমার খুব ভালো লাগে, মা খুব ভালোবাসে এই মাছটা খেতে। দেখো, কিন্তু ছোট মাছ, মাছটা একটু ছোট হয়েছে। ভালো তো গো, পাবদা মাছগুলো। হ্যাঁ, কেটে আনলাম, না তুমি আবার বৃষ্টির মধ্যে। বেশি বড় না, কিন্তু মাছগুলো ভালো। হ্যাঁ, মাছগুলো খুব একটা বড় নয়, কিন্তু মাছগুলো খুব টাটকা। আসলে মা এই ছোট মাছগুলো খেতে খুব ভালোবাসে, পাবদা মাছ। ভালো মাছগুলো। আজকে এই পাবদা মাছেরই ঝোল করবো। তো বন্ধুরা, মোটামুটি আজকে ভালো ভালোই বাজার পেয়েছে, সবই একদম টাটকা। মাছটাও ভালো পেয়েছে। আজকে রুই মাছ আনেনি, পাবদা মাছ এনেছে। আজকে এই পাবদা মাছেরই ঝোল করবো। বন্ধুরা, এখন আমাদের দেখুন, এই যে লাউ শুক্তো রান্না হবে, আর তার সঙ্গে পাবদা মাছ আনা হয়েছে বাজার থেকে, সেই পাবদা মাছ রান্না করব। বেদানাগুলো বেশ সুন্দর দিয়েছে, লাল। হ্যাঁ, মা তো এখন বেদানা খাবে, তাই মা কেটে বেদানা দিচ্ছি খাবে। আমি, আর ও ছুলে দেবে। এই যে মা বসে আছে, বসে রয়েছে দেখুন। মামা, মামা। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে বৃষ্টি।
বৃষ্টি হওয়া মানেই মশা, ভীষণ মশা হয়েছে। এ নাও বেদনাটা মাকে ছুলে দাও। দাও। মা নিজেই ছুলবে বলেছে। মা তুমি নিজেই ছুলে খাবে? বেদনাটা ছুলে দিচ্ছ তুমি? হ্যাঁ, মানে মা খেতে পারবে না। এর জন্য মা কোনো কথা বলছে না, দেখুন কতটা রেগে আছে। এই দেখুন, রেগে থাকলে মাকে খুব বাজে লাগে দেখতে। কাঠির জালে রান্না চাপিয়ে দিয়েছি, এই যে পাবদা মাছের ঝাল হচ্ছে। মা গিয়ে শুয়ে পড়েছে। বন্ধুরা এখন সন্ধ্যা দেবো, গোপাল রোদ ছেলেটা কি করে আসবে? কেন বন্ধুরা, আবার বৃষ্টি নেমেছে, এখন জানি না কি করে আসবে। ও তো পড়াতে গেছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। নাই মা এখন সন্ধে দেবে। দিচ্ছি মা, আবার বৃষ্টি হচ্ছে। হ্যাঁ মা, তাড়াতাড়ি চলে আসলে আজকে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো। ভিজে গেছো বলে এখন আবার বৃষ্টিটা থেমে গেছে। কিছুক্ষণ আগে জোরে বৃষ্টি হচ্ছিল। মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে হচ্ছে। পুরো ভিজে গেছো। মা আর আমি চিন্তা করছিলাম কি করে আসবে তুমি। বন্ধুরা কি করবো বলুন, তাও তো আমাদের এখানে ঝড়টা হয়নি। গেটটা আটকে দিই। হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগে হচ্ছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, তাও তো পড়ছে, ঝিরিঝিরি পড়ে যাচ্ছে। রাস্তাঘাটের অবস্থা যা। আনন্দ তো, কষ্ট পাচ্ছিলে তো? হ্যাঁ, এখন হাসি দেখো, খালি ছেলের গায়ের উপর উঠে পড়ে। দেখো, কোলে নিয়ে নাও মাকে। যাও, চলো মা, মাকে কোলে নিয়ে নাও। আমার মানে ছোটবেলায় তুমি মায়ের গায়ের উপর উঠে কোলে উঠেছো, এখন মা ছোট হয়ে গেছে, এখন মাকে কোলে নিয়ে নাও। না ব্যায়াম করেছো? না, এই ঘুম থেকে উঠলে এখন বলছে মুড়ি দে, ব্যায়াম মুড়ি দে। ব্যায়াম না করলে কিন্তু ঠিক হবে না। ব্যায়াম করতে চায় না গো। না, ব্যায়াম করাবো আমি আবার, এখনই আবার ব্যায়াম করাবো। এখন আবার ব্যায়াম শুরু হবে, তাই তো? হ্যাঁ, ব্যায়াম করতেই হবে মা, দুবেলা করে ব্যায়াম। ব্যায়াম না করলে যতদিন হবে? আমার ছুটি থাকবে ততদিন ব্যায়াম করে যেতে হবে। চলো, ব্যায়াম এখন না ওই করলে ঘরে হবে? ওহ। চলো মা। বাইরে তো বৃষ্টি হচ্ছে, মায়ের ভীষণ শীত করছে। এই যে মা একটা ওড়না গায়ে দিয়ে বসে আছে। শীত করছে মা, হ্যাঁ, তাই ওড়না গায়ে দিয়ে বসে আছে। গা হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে এই পাশে ছেলে বসে আছে, আর এই পাশে মা বসে আছে, দুজনে বসে আছে, আর আমি বসে আছি। এখন ঘুমও পাচ্ছে, একটু পরেই ভাত দেবো, খেয়ে শুয়ে পড়বে। বন্ধুরা খেতে বসে পড়লাম। আজকে খুব তাড়াতাড়ি করে চলে এসেছি, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে। এখন ঘড়িতে মাত্র বাজে হচ্ছে 10টা। আমাদের ভাত খাওয়া হয়নি, সেই জন্য এখন ভাত খাবো। তা বৃষ্টি পড়ছিল, ভিডিও করছিলাম, সেই জন্য একটু ঠিক মতন টাইমে খাওয়া হয়নি। এখন আজকে তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি, তা এখন খাবো। এই গরম গরম ভাত। হ্যাঁ, যে গরম গরম ভাত খাবো। আসলে বন্ধুরা আজকে দুপুরে আপনাদের দাদা খেতে পায়নি, তাড়াতাড়ি পড়াতে চলে গেছে, রুটি নিয়ে গেছিল, তাই বললো যে আজকে একটু ভাত করো, রাতে ভাত খাবো। ও তো একবারই ভাত খায়, কেন খাও। ছড়িয়ে দেবো ভাত। আর মার তো ঘুম পাচ্ছে, ভীষণই ঘুম পাচ্ছে। মা ঘুমের চোটে কথাই বলতে পারছে না। লাউ শুক্তো, লাউ শুক্তো দেবো, এই পাবদা মাছের ঝাল, এই যে লাউ শুক্তো করেছি। মাকে দাও। হ্যাঁ হ্যাঁ মা, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি দেখো। তোমাকে দিই। দাও।
খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। গরম তো। বন্ধুরা, মা তো গরমে হাত দিতে পারছে না, তাই আমি ভাতটা মাখিয়ে দিচ্ছি। খাও মা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আসলে লাউটাও খুব ভালো পেয়েছি আজকে, তার সঙ্গে মঞ্জু খুব সুন্দর তো রান্না করেই, সে তো বলার অপেক্ষা রাখে না। তার জন্য সব মিলিয়েই এটা হচ্ছে পাবদা মাছ। মা খেতে খুব ভালোবাসে। না মা, পাতলা পাতলা খাও, ছোট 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 খাও। ছোট মাছ, টাটকা মাছ, গঙ্গা টাটকা মাছ, খাও। খাও। আসলে বন্ধুরা, মা যেহেতু ঘুম পাচ্ছে, মা পাচ্ছে না করতে, কিন্তু পাবদা মাছে কোনো কাটা নেই, তবুও মার যেহেতু ঘুম পাচ্ছে তো সেজন্য মার কষ্ট হচ্ছে। খাও, এবার তুমি খেয়ে দেখো দাও। কেমন হয়েছে। বন্ধুরা, এই টাটকা পাবদা মাছ খেতে দারুণ লাগে, গঙ্গার টাটকা পাবদা এটা দিচ্ছে। বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম।